সকালবেলা কিংবা বিকালবেলা যখনই একটু সময় পাই তখনই গাছগাছালির সাথেই কাটাতে বেশি পছন্দ করি। চলে আসলাম আজ আমি মিষ্টি কুমড়োর ডোগা নিয়ে যেতে। এই দেখো আমার মিষ্টি কুমড়ার ডোগাগুলি কত সুন্দর হয়েছে, সেগুলি আমার ওদের সাথে কাটাবাড়ি ফল। রান্নাঘর থেকে যে সমস্ত সবজির খোসা, সবজি ধোয়া জল কিংবা সবজির পচা অংশ, কাটা অংশ, ডিমের খোসা, চা পাতা সবগুলো আমি জমিয়ে পচিয়ে গাছের গোড়ায় দিয়ে দিই খাদ্য হিসেবে। তার বিনিময়ে দেখো গাছ আমাকে কি দেয়, ডালা ভর্তি করে সবুজ তাজা সবজি নিয়ে যাচ্ছি ঘরে রান্না করব। নমস্কার নমস্কার নমস্কার, আমি সঞ্চয়িতা রায়, ধর্মনগর ত্রিপুরা থেকে ফিরে এসেছি ছোট্ট একটি মিনি ব্লগ নিয়ে তোমাদের সাথে একটু শেয়ার করতে। পাশের বাড়িতে রোজ দিন যখন কাশি ঘন্টা বাজায় পুজো দেয় তখনই তাদের কুকুরটা চিল্লা করতে থাকে। এইদিকে আমি চলে এসেছি সকালবেলা, ছাদে দুটো শসা আছে, শসাগুলিকে নিয়ে যেতে। দেখে মনে হচ্ছে না শসাটা পেকে আছে, আসলে কিন্তু পাকা হয়নি। এই শসাটির জাতি এই ধরনের লাল, বাজার থেকে বীজ নিয়ে আসা। ছাদ বাগানে লতানো গাছ বাইয়ে দেওয়া ভীষণ কষ্টকর, তা সত্ত্বেও লাগিয়েছি। যতগুলো গাছ লাগিয়েছি ততগুলোই ফল দিয়েছে, জানি না কি হলো। এখান থেকে বড় একটি শসা আর ছোট একটি শসা নিয়েছি, আর এবার নিয়েছে কাঁচা লঙ্কা, কালো কালো কাঁচা লঙ্কা, মানে কৃষ্ণ মরিচ আমরা যাকে বলি। এই দিকে দেখো আমার পুর্তলিকা ফুলগুলি এত সুন্দরভাবে ফুটে উঠেছে, ভীষণ সুন্দর লাগছে। খুব একটা বেশি যত্নের হয় না, আর যত রৌদ্র হয়, যত তাপ থাকে, তত ফুলগুলি বেশি হয়ে ফোটে। আর এই যে দেখতে পাচ্ছ মিষ্টি কুমড়ো গাছ, সেখান থেকে অনেক আগা ডোগা প্রচুর খাওয়া হয়েছে। সব দিন তো আর ভিডিও করা সম্ভব হয়ে ওঠে না, তাই না? বাড়ির নিচে একটুখানি খালি জায়গা আছে, সেখানে ভেবেছিলাম অনেক সবজি হবে, ফুল হবে, কিন্তু বাড়িটা পড়েছে দক্ষিণ দিকে আর এই জায়গাটা উত্তর দিকে, যার কারণে ঘরের ছায়া পড়ে, খুব একটা ভালো সবজি ফসল কিছু হয় না। তবে ঘাস, প্রচুর পরিমাণে ঘাস হয়। আর এখানেও একটা শসা, এই দেখো অনেক বড় এবং অনেক সুন্দর হয়েছে। তারপরে নিয়ে নিলাম কয়েকটা বোম্বাই মরিচ, যাকে আমরা নাগা মরিচও বলি। আমার সবজি তোলা হয়ে গেছে, সময়ের অভাবে রান্নাটা দেখাতে পারলাম না। তোমরা যারা যারা এই মিনি ব্লগটি সম্পূর্ণ দেখেছো সকলকে অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা, ভালো থাকবে। বাই বাই, দেখা হবে পরের ভিডিওতে।